ভিডিওটি শুধুমাত্র এন্টারটেইনমেন্টের জন্য বানানো, কেউ ব্যক্তিগতভাবে সিরিয়াসলি মাইন্ডে নেবেন না। হ্যালো গাইস, আমাদের এখানে রাস্তা হচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনি। এখানে ঢালাইটা হচ্ছে, গঙ্গামাটি ঢালাই হচ্ছে এখানে। ওইখানে তিনটা ছেলে কি করছে মনে হয় ওখানে মদ খাচ্ছে, যাইয়ে দেখে আসি, কিন্তু ভাইরাল করে দেবো, ভাইরাল। আস্তে আস্তে আমি যাচ্ছি। তোমরা এখানে কি করছো কাকা? আরে বলিনি ঢালাই হচ্ছে, সিমেন্টের কোয়ালিটি টেস্ট করছিস। কেমন সিমেন্ট, কেমন সিমেন্ট, কেমন এই দেখা আগে দিয়ে আসছে। হ্যাঁ সিমেন্ট কেমন, সিমেন্টটা কেমন স্যার? এর কোয়ালিটিটা খুব একটা ভালো দেখতে পাচ্ছি না। আমি স্যার এটাই আপনাকে বলছিলাম না, তখন চিট নেই, চিট নেই, ঠিকই আছে, ভালোই গুনে গেছে মনে হচ্ছে। কোয়ালিটিটা বেশি আছে না বালি না, সিমেন্ট বালি পরিমাণে ঠিকই আছে। সিমেন্টের কোয়ালিটি দেখি কেমন জমেছে, দেখি পাথরগুলো জমে গেছে মানে জমে গেছে। জমে গেছে মানে হাই আগে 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 এই যে টেস্টের পাথরগুলো পড়ে গেছে, রাখ আগে। আবার যেমন ছিল রাখ রাখ, কেমন ছিল রে? এই তো ভালো ভালো, মোটামুটি ভালোই জমে যাবে, চিন্তা করতে হবে না, হয়ে গেছে, ঠিক আছে।